আসসালামু আলাইকুম ফ্রেন্ড, সবাই কেমন আছো? আমি সঞ্জিতা। আজকে তেমো থেকে আমার এই মলগুলো আমি অর্ডার দিছিলাম, সকালবেলা আসছে। এগুলো হলো স্ট্রবেরি মল, দেখতে পাচ্ছ। এটাকে এই যে এইভাবে করে লাগাই দাও। তা আমি এই ভিডিও করতে চাইছিলাম, বাট আমার মনেই নেই, মাত্র মনে পড়লো। সো আমি ভাবলাম দেখাই দিই তোমাদেরকে। এটা দেখতেছো, এগুলো তো সব আমার স্ট্রবেরি আইসা রয়েছে। তো আমি কি এগুলো সব সকালবেলা আসছে, এগুলো সবগুলো আমি কভার করে দিচ্ছি। সো লাইক বাদ বলো, স্কোরিয়াল আসে আমার বাগানে, অনেক স্কোরিয়াল আসে, অনেক বড় বড় পাখিরাও থাকে, ছোট পাখি থাকে। তারপরে স্কোরিয়ালটা সব থেকে বেশি ডিস্টার্ব করে মোস্টলি। তো ওরা যখন আসবে আমার বাগানেও, তো কোনো লাইক প্রবলেম হবে না আর। এখানে অ্যাকচুয়ালি 3টা 4টা স্ট্রবেরি আসে, ছোট ছোট ফুল। এখনো আমি জাস্ট স্টিল ঢুকাই দিছি তার ভিতরে ফর দ্য সেফটি রিজন। এখানে আসছে অনেকগুলো, বা ছোট ছোট তো এখনো ফুটেই নেই, এই জন্য আমি এখনো দেই নেই, জাস্ট একটা দিয়ে দিচ্ছি। আরগুলো তো এখনো আসে নাই। কি আসছে মানে আসছে, এমন না যে আসে নাই, বাট কলি আসছে। লাইক এটাতেও কলি আসছে, মানে এগুলো ফুটতে টাইম লাগতেছে, বাট মাশাআল্লাহ দিলে এই এই 3টা সবার আগে ভরে গেছে। সব থেকে বেশি তো এইটাই দেখতে পাচ্তেছো। এখানে 3 4 5 6 7 8 9 10 11 12-এর মতো এখানে আমি দিয়ে দিচ্ছি। আর এখানে একটার ভিতরে 3টা করে আসছে অনেকগুলোতে। এখানে আসে 4টা, এখানে একটা, এখানে দেখতে পাচ্তেছো কতগুলা। আর এগুলা তো বেবিগুলা স্ট্রবেরি, বাট এটাতেও দেখতেছি না, এটা এখনো আসে নাই, এটা টাইম লাগবে। বাট বাকিগুলো আলহামদুলিল্লাহ সব হয়ে গেছে স্ট্রবেরি। তো এটা পারফেক্ট যারা স্ট্রবেরি নিজের বাসার বাগানে গ্রো করো, ওদের জন্য আমি বলবো ইটস পারফেক্ট। আজকের জন্য এইটুকু স্ট্রবেরির আপডেট। আল্লাহ হাফেজ।